অক্ষয় কুমার সেন প্রণীত শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি দ্বিতীয় খণ্ড রামাত সাধনা জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্প তরু জয় জয় ভগবান জগতের গুরু জয় জয় গুরু মাতা জগত জননী রামকৃষ্ণ কৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী জয় জয় রাম কৃষ্ণ ইষ্ট গোষ্ঠী সবার চরণ রেণু মাগে অধম রামকৃষ্ণ লীলা কথা শ্রবণ মঙ্গল গাইলে শুনিলে করে চিত নিরমল ভীষণ ত্রি তাপ বিঘ্ন বাধা দূর পায়ে সুশীতল জল যে বা রামাত সাধনে মন করিলেন স্থির দিবানিস এক চিন্তা কোথারও রাম ধ্যান রাম জ্ঞান রাম রত্ন রাশি দুর্বাদল শ্যাম রামকে বলো প্রয়াসী রাম নাম অবিরাম বদনে বেড়ায় সচঞ্চল ভ্রাম্যমান হেথায় সেথায় রাম নামে কণ্ঠ চোখে চক্ষে ঝরে জল বিরহ যন্ত্রনা হৃদে এতই প্রবল রাম ভক্ত সন্নিকটে রহে যে যেখানে সময় বুঝিয়া যান তা সবার স্থানে শ্রীকৃষ্ণ কিশোর নাম চাটুর্যে ব্রাহ্মণ দক্ষিণ শহরে বাস রাম পদে মন রামায়ণ পাঠ ঘরে হয় নীতি নীতি রাম নাম জপে যায় গোটা গোটা রাতি শুনিয়া তাহার কথা প্রভু গুণাকর আসা যাওয়া করিতেন ব্রাহ্মণের ঘর রামের পরম ভক্ত করি দরশন করিলেন ব্রাহ্মণের করষণ ব্রাহ্মণ বড়ই খুশি পেয়ে তাই ঘরে আনন্দ হৃদয়ে না ধরে নবীন যুবক বয় বৎসর অনুরাগ কান্তি মাখা সর্বাঙ্গ সুন্দর ঢল ঢলো বাঁকাখি সুঠাম মুরতি সমভক্তি মানতায় শ্রীরামেরও প্রতি প্রাণেশ সু করে কান্তি নিরমল অবস হইয়া ফুটে কলিকা কমল ছড়াইয়া শতদল কেশরণী প্রভুকে দেখিয়া তেন দিজে এ হৃদয় কভু অনি মেখে আঁখি করে দরসন অনুপম রূপাকর প্রভুর বদন ভক্তিমতী ব্রাহ্মণী গৃহিণী ঘরে তাঁর প্রভুরে করেন সুমিষ্ট ভোজন দ্রব্য জবে প্রভুর কারণে অতি যত কুটে ভকত পরানো প্রভু দেব দয়াময় ব্রাহ্মণীরে হইলেন বড়ই সদয় যে বলে প্রভুরে চিনে রাম নারায়ণ মহাভাগ্যবতী সতী আরাধ্য চরণ ব্রাহ্মণ যদ্যপি কভু মায়া বসে ভুলে নর জ্ঞানে প্রভু দেবে কোন কথা বলে জয় ভগবান শ্রী কৃষ্ণ দেবার মস্তু